এটা লস অফ লর্ডোসিস, কার্বেচারটা এই দিকে থাকার কথা, এটা চেঞ্জ হয়ে এদিকে চলে এসছে। তার সাথে L5S1 এর গ্যাপ স্পেস অনেক কম হয়ে গেছে। যেমন আমরা L4 L5 এর গ্যাপটা মোটামুটি একটা দেখতে পাচ্ছি, কিন্তু এখানে গ্যাপটা কম হয়ে গেছে এবং তার সাথে উপরেও গ্যাপগুলো কম আছে। তো এটাই আমরা এই জায়গাটা আমরা বুঝতে পারছি, কিন্তু এটা এমআরআই করলে কি হবে আরো ক্লিয়ারলি বোঝা যাবে। ঠিক আছে, যখন এক্সরেতে আমাদের সমস্যার সমাধান হয় না তখন আমরা কি করি, এমআরআই করতে বলি। এমআরআই এর ক্ষেত্রে কি হয় যে এক্সরেতে বোঝা তো গেল যে গ্যাপ কমে গেছে, কিন্তু কতটা কমেছে এবং ডিস্কগুলো কি পজিশনে আছে তোটাই আমরা এমআরআই পুরো পরিষ্কার বুঝতে পারি। তো এখানে আমরা যদি দেখি ডিজেনারেটিভ তো আছেই, বোনসগুলো অনেকটাই দুর্বল হয়ে গেছে, তার সাথে সাথে এই যে L5S1 এর যে ডিস্কটা আছে বাইরের দিকে বেরিয়ে আমাদের যে স্পাইনাল কর্ডটা আছে ধাক্কা মারছে। তো গ্যাপ স্পেস অনেকটাই কম হয়ে গেছে, এগুলো পরিষ্কার বোঝা যাচ্ছে যে L5, 4, 3, 2 এই চারটে এরিয়াতেই কিন্তু অলরেডি বালজিং ডিস্ক দেখা দিচ্ছে, যেটাকে আমরা কম বেশি স্লিপ ডিস্ক বলে থাকি। এই যে L4 এ স্লিপ ডিস্ক দেখা দিচ্ছে, এখানে আরো বোঝা যাবে পরিষ্কার যে কতটা বেরিয়ে আছে। এই যে বেরিয়ে আসছে, বাইরের দিকে বেরিয়ে আমাদের স্পাইনাল কর্ডকে ধাক্কা দিচ্ছে। তো বেসিক্যালি এটা আমরা কনজারভেটিভ ট্রিটমেন্ট, ফিজিওথেরাপি ট্রিটমেন্ট, কায়োপ্যাথিক ট্রিটমেন্ট করে আমরা যদি এটাকে ক্লিয়ার করে ফেলতে পারি ভালো। আর যদি পেশেন্টের কোনো উন্নতি না হয়, যদি একই রকম প্রবলেম থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সার্জারি করতেও লাগে। তো সর্বপ্রথম আমরা কায়োপ্যাথিক ট্রিটমেন্ট, ফিজিওথেরাপি ট্রিটমেন্ট করে দেখবো যে পেশেন্টের এই জায়গায় কতটা চেঞ্জেস আসছে। এই জায়গাটা প্রমিনেন্ট হয়ে আছে প্রথম দিকে, এই জায়গাটা হ্যাঁ প্রবলেমটা একটু আছে, সেটা কোনো প্রবলেম নেই। রিল্যাক্স, জয়েন্ট নিঃশ্বাস নাও, ছাড়ো, পুরো রিল্যাক্স। আরেকবার, নিঃশ্বাস নাও, ছাড়ো, রিল্যাক্স। আমার দিকে কাঁধ হলো, এবারটা সোজা, হোল্ড, জাস্ট রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। এটা ঢিলা, একটু কোমরটা টানো আমার দিকে, রিল্যাক্স। নিঃশ্বাস নাও, ছাড়ো, ঢিলা। নিঃশ্বাস নাও, ছাড়ো, ঢিলা। ঠিক আছে, এমনি ফুলে এখন কি ফুলে হয়? রিল্যাক্স, দেখো ঠিক আছে, ছাড়ো। রিল্যাক্স, নিঃশ্বাস নাও, ছাড়ো, পুরো রিল্যাক্স। আরেকবার, না না রিল্যাক্স। ঠিক আছে, সোজা এসো। তাই তো নিউজিল্যান্ড পড়া বন্ধ করে দিয়েছি, আগে নিউজিল্যান্ড প্রথম ছেড়ে দিয়েছি পড়া। রিল্যাক্স, বলবে লুঙ্গি পড়া সহজ, এইগুলো লাগবে।
কেসটা কি হচ্ছে, এইদিকে কোনো প্রবলেম নেই আমার, ঠিক আছে? প্রবলেম হচ্ছে আমার পায়ের চেট এর মধ্যে ঢিলা পাটাকে ঢিলা ঢিলে দিয়েছি, ঢিলে দিয়েছি। রিল্যাক্স। এবার তোলো পাটা, এই পাটা তোলো, এই পাটা সরিয়ে আছে। রিল্যাক্স, পুরো রিল্যাক্স। মাছ করে দুটো পা ঢিলা, চাপ দাও আমার দুটো, আমার হাতে চাপ দাও দুটো পা দিয়ে জোরে জোরে। এদিকে চাপ দাও জোরে জোরে জোরে। ভয় লেগে যাবে স্বাভাবিক। পেছনে রিল্যাক্স, পুরো তোলো, রিল্যাক্স, নিঃশ্বাস নাও, ছাড়ো। আচ্ছা দাদা, তোমার নামটা বলো। সমীর হরিদাস। সমীর রুইদাস। আচ্ছা, কোমরের প্রবলেমটা কতদিন ধরে? বছর 3 বছর তো হবে। 3-4 বছর হচ্ছে। আচ্ছা, এই যে কায়োপ্যাথিক ট্রিটমেন্টটা দেওয়া হচ্ছে, এর আগেও ধরো ট্রিটমেন্ট হয়েছে, এবং এই কায়োপ্যাথিক ট্রিটমেন্টের মধ্যে কতটা ফারাক? অনেক ফারাক, ভালো হচ্ছে অনেকদিন। এখন মেডিসিন নিতে হচ্ছে এই প্রবলেমের জন্য? ওষুধ কিছু নিতে হয় না। মানে এই ট্রিটমেন্টটা নেওয়ার পর তুমি কতটা খুশি? ভালো আছে, ওষুধ খাচ্ছেন ভালো। আর ব্যায়ামগুলো করা হচ্ছে তো? অবশ্যই। আগের থেকে ঠিক আছে? ব্যথা যন্ত্রণা ঠিক আছে? ওকে দাদা, ধন্যবাদ।